বন্ধুরা, মা ও ছেলে আবার চলে এসেছি আজ এক নতুন রেসিপি নিয়ে। চিকেন কারি উইথ পেপার। আচ্ছা, এই চিকেন কারি উইথ পেপার করতে আমাদের লাগছে, প্রথমে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আচ্ছা মা, আগে বলে নাও চিকেন কতটা লাগছে। চিকেন লাগছে 500। ওকে, 500 গ্রাম। আচ্ছা, এবারে এগুলোকে ভালো করে ছুরি দিয়ে চিড়ে দিতে হবে। আচ্ছা ছুরি দিয়ে চেরা এর জন্য যাতে নুন লঙ্কা যা আছে সব ভেতরে ভালোভাবে ঢুকে যায়। এবার কাঁচা পাকা লঙ্কা দিলাম। আচ্ছা, 2টো টমেটো গ্রেট করা, পেঁপে 2 চামচ মতন গ্রেট করা। আচ্ছা আচ্ছা, পেঁপেটা কি সফটনেসের জন্য দিচ্ছ? হ্যাঁ, পেঁপেটা দিলে মাংসটা খুব সফট হয়। আর লাগছে পেপার 2 চামচ। আচ্ছা, পেপার পাউডার। পেপার পাউডার। পেপার পাউডারটা ঢালার পর কি লাগছে? আচ্ছা, পেপার পাউডার ঢালার পর লাগছে অল্প 1 চামচ মতো নুন। আচ্ছা, এটাকে দিয়ে এবার আমাদের এটাকে মাখতে হবে, তাই তো? হ্যাঁ, এটাকে দিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে। মেখে এই মাংসটাকে 1 ঘন্টা মতন ফ্রিজে যদি রেখে দেওয়া যায় তাহলে খুব ভালো সফটনেসটা আসবে। আচ্ছা, আর ধরো যাদের ফ্রিজ নেই, যারা মানে হোস্টেলে থাকে তাদের জন্য? তারা এমনি বাইরেই রাখবে, 1 ঘন্টা মতন রেখে দিতে হবে। এবার গ্যাস স্টোভ জ্বালিয়ে কড়াইটাকে বসাতে হবে, বসিয়ে তেল দিয়ে দিতে হবে এর মধ্যে। আচ্ছা, তেলটাকে নিশ্চয়ই হিট করে নিতে হবে। তেলটা গরম হলে দেখে নিতে হবে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হলে এর মধ্যে আবার কাঁচা পাকা লঙ্কা দিচ্ছি, রসুন কুচি দিচ্ছি অল্প, আর দিচ্ছি ওই চিকেনগুলো যেগুলো আমরা 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। হ্যাঁ, যেগুলো 1 ঘন্টা ম্যারিনেট করা ছিল। মানে বেসিক্যালি এখানে আমরা চিকেনটাকেই ভাজছি, ম্যারিনেটেড চিকেনটা। হ্যাঁ, এই চিকেনগুলোকে প্রায় 5 মিনিট মতন ভালো করে ভেজে নিতে হবে। আচ্ছা আচ্ছা, এই ভাজার সময় কি কিছু অ্যাড করতে হবে এগুলোতে? মানে যখন ভাজা হচ্ছে এর মধ্যে কিছু অ্যাড করতে হবে? হ্যাঁ, ভাজার সময় এগুলোকে উল্টে পাল্টে প্রথমে তো দেখে নিতে হবে, তারপরে আদা বাটা দিতে হবে এখানে। আচ্ছা, 1 চামচ মতন, তাই তো? 1 চামচ মতন গ্রেট করা আদা বাটা। কেউ যদি বেটে দিতে চায় বেটেও দিতে পারে, একই ব্যাপার। আচ্ছা, মোটামুটি এই মাংসটাকে আমাদের ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ এটা লাল না হয়ে যায়, তাই তো? হ্যাঁ, একটু লাল লাল হয়ে আসবে। আচ্ছা, আদার পরে কি আর আমরা কিছু অ্যাড করবো এটাতে? আচ্ছা, আদার পরে হ্যাঁ, এই মাংসটাকে ভালো করে ভেজে নেব, তারপরে এগুলোকে একটা পাত্রে তুলে নেব। আচ্ছা, মানে ওই যে লাল লাল দেখতে পাচ্ছি আমরা, লাল লাল করে মাংসটা ভাজা হয়ে গেছে এবং সব মশলাগুলো খুব ভালোভাবে লেগে গেছে। আচ্ছা, এবার ওই তেলেই আমরা আবার রসুন কুচি দেব অল্প, এবার পেঁয়াজ কুচি, মানে 2টো পেঁয়াজের মতন আচ্ছা, 2টো পেঁয়াজকে আমরা ওই ছোট কুচি ছোট করে কুচি কেটে নেব, সেগুলোকে এবার সব ঢেলে দেবো এর মধ্যে। ওকে, এগুলোকে একটু ভাজতে থাকবো। পেঁয়াজটা হয়ে গেলে তো সবাই বুঝতেই পারেন যে কীরকমভাবে পেঁয়াজটা হচ্ছে। আবার একটু সুন্দর দেখা বা একটু ঝাল যারা কম খান তারা দেবেন না, যারা ঝাল খায় তারা আবার একটু লঙ্কা দেবে। আচ্ছা, এবার নুন দেবে। নুন দিলে কী হবে, পেঁয়াজগুলো বেশ ভালোভাবে মজে আসবে, পুড়বে না, খুব সুন্দর একটা মানে ভালো দেখতে হবে। এবার আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর মধ্যে অল্প একটু রিফাইন্ড অয়েল মিশিয়ে এটাকে মিক্স করে নেব। আচ্ছা, এটা কতটা, মানে 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে এর মধ্যে? 1 চামচ থেকে 1.5 চামচ হবে হয়তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে মিক্স করে এটাকে দিয়ে দেব যাতে রংটা খুব সুন্দর হয়। আমরা কিন্তু এখানে আলাদা কোনো লঙ্কার গুঁড়ো দেইনি, লাল লঙ্কার গুঁড়ো দেইনি। আচ্ছা, দেখো রংটা কত সুন্দর, মানে মানে ছড়িয়ে যাচ্ছে রান্নাটাতে। হ্যাঁ, তাই না? মানে পুরো মানে লুকসটাই চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, পেঁয়াজটা মা এটা কতক্ষণ ভাজতে হবে? পেঁয়াজটা একটুখানি লাল লাল হয়ে আসবে, দেখতে সুন্দর, মানে বেশ পেঁয়াজটা ভাজা হলে ভালো গন্ধ বেরোবে একটা। আচ্ছা, মানে 3-4 মিনিট মতন ভাজতে হবে মিডিয়াম থেকে হাই ফ্লেমে, তাই তো? হ্যাঁ। আচ্ছা, এই যে দেখো এখন আমরা দেখতে পাচ্ছি আচ্ছা, যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বোঝাই যাচ্ছে এবার। আচ্ছা, এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিতে হবে। আচ্ছা, একটা একটা করে ম্যারিনেট করা চিকেন আমরা এর মধ্যে ঢেলে দেবো। হ্যাঁ, ওকে। বেসিক্যালি মানে এইবার আমাদের চিকেনের গায়ে এই যে আমরা কারিটা তৈরি করেছি, এই মাসালাটা এবার একটু একটু করে ঢুকে যাবে, তাই না? হ্যাঁ, মানে চিকেনে আমাদের 2টো ফ্লেভার হবে, একটা তো প্রি ম্যারিনেট করে ভাজা একটা ফ্লেভার, তার সঙ্গে এই যে কারিটা সেটার একটা ফ্লেভার, এটা ডুয়াল লেয়ার আছে মানে আসছে। হ্যাঁ, এবার এইটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ওকে। আচ্ছা, এটাকে আমার কতক্ষণ করতে হবে? আচ্ছা, এটা 3-4 মিনিট করে এবার ঢাকা দিয়ে রাখতে হবে। ফুটছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ফুটছে, এবার একটু ঢাকা দিয়ে রাখতে হবে। আচ্ছা, এবার অনেকটা মজে এসছে, দেখো চিকেনটা মজে আসলে এখানে একটা ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিতে হবে এবার। আচ্ছা, ঢাকাটা কতক্ষণ রাখবো আর এটাকে কি ফ্লেমে রাখবো? লো ফ্লেমে? একটু লো ফ্লেমে এই 2 মিনিট মতন। আচ্ছা,
আচ্ছা 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখুন ওপরে কি সুন্দর একটা তেল ছেড়ে এসছে। হ্যাঁ, আর রংটা খুব মানে ভালো লাগছে, আর মনে হচ্ছে চিকেনগুলোর গায়ে। হ্যাঁ। আচ্ছা এটা কি দিচ্ছ তুমি? আচ্ছা এইবার ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ছিল ওর বাটির মধ্যে একটু জল দিয়ে দিলাম, আর কিছুটা রসুন আর অল্প একটু পেঁয়াজ এর ওপরে দিয়ে ভালো করে নেড়ে নেব আবার। আচ্ছা এটা তাও কতক্ষণ নাড়বো? 2-3 মিনিট মতো নাড়ো? হ্যাঁ 2-3 মিনিট মতন নেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। আচ্ছা 2 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো, তাই হ্যাঁ তো? 2 মিনিট লো ফ্লেমে ঢেকে গ্যাসটাকে বন্ধ করে দেবো। আচ্ছা তারপরে আমাদের রেডি চিকেন কারি উইথ পেপার। বাহ দেখতে খুব সুন্দর লাগছে, তেলটা খুব ভালো মতন ছেড়ে দিয়েছে মাংসটার গা থেকে, আর মাংসের গায়ের মধ্যে মানে খুব ভালো মতন স্পাইসগুলো লেগে আছে, গন্ধটা অসাধারণ। বন্ধুরা আপনারা এটা নিশ্চয়ই বানান, আপনাদের পছন্দের লোককে খাওয়ান, কি মা? একদম তাই, সবাই মিলে খান, সবাইকে খাওয়ান, আমাদের ভালোবাসুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর দ্যাটস ইট ফর রিঙ্কুস কিচেন। টাটা। থ্যাংক ইউ।